হাই গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল সুস্মিতাস লাইফস্টাইল। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আমি আজকে এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে, চিকেন রেজালা। ফার্স্ট আমি মিক্সির মধ্যে পেঁয়াজ, রসুন, লঙ্কা ওগুলো পেস্ট করে নিয়েছি। আর তারপর চিকেনটাকে ম্যারিনেট করব বলে দই নিয়ে নিয়েছি। আর যে মশলাটা পেস্ট করেছিলাম ওই পেস্টটা, একটু নুন আর দইটা দিয়ে ভালো করে মাখিয়ে 2 ঘন্টা মতো রেখেছিলাম। তোমরা চাইলে আরও বেশিও রাখতে পারো, যত বেশি রাখবে তত ভালো হয় জিনিসটা। আসলে ম্যারিনেট করে বেশিক্ষণ রাখাটাই ভালো। তারপর ভালো করে ম্যারিনেট করার পরে আর একটা আলাদা জায়গার মধ্যে একটু জল দিয়ে কাজু আর মগজদানা ভিজিয়ে রেখেছিলাম, সেটা তারপর মিক্সিতে দিয়েছিলাম। আর সাথে কিছুটা পোস্ত দিয়েছিলাম, দিয়ে কাজু, মগজদানা আর পোস্ত এটা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। সাদা পেস্ট হয়েছিল। আর এই পেস্টটা হয়ে যাওয়ার পরে পেস্টটা আলাদা করে রেখে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পরে চিকেনটা নিলাম, আর ঘি দিয়েই করেছিলাম, তেল দিইনি। তো তারপর কড়াই বসিয়ে তেলটা গরম হতে, তেল না মানে ঘিটা দেওয়ার পরে ঘিটা গরম হতে ওই শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ যে ফোড়নগুলো নিয়েছিলাম, তেজপাতা, ওগুলো ঘিটা দেওয়ার পরে গরম হওয়ার পরে সেগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে ওটাও একটু হয়ে যাওয়ার পরে চিকেনগুলো যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা পুরোটা দিয়ে দিলাম। তারপর ওটা ভালো করে একটু জাস্ট কষিয়ে মতো নিলাম হালকা করে। তারপর তাতে নুন দিলাম, একটু চাপা দিয়ে সেদ্ধ করার জন্য নুনটা দিয়ে দিলাম। সেদ্ধটা হওয়ার পরে চাপাটা খুললাম, তখন একটু ব্ল্যাক পেপার দিলাম, গোলমরিচগুলো। তোমরা যদি সাদা মরিচ যেটা থাকে ওটা থাকলে ওটাও দিতে পারো, আমার কাছে ছিল না তাই জন্য গোলমরিচগুলোই দিয়েছিলাম। তারপর যে পেস্ট করে রেখেছিলাম সিদ্ধ হয়ে যাওয়ার পরে নামাবার কিছুক্ষণ আগে, যে ওই মগজদানা, কাজু বাদাম আর ওই পোস্ত দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিয়েছিলাম। আর তারপর পেস্টটার জায়গাটাই একটু ধুয়ে জাস্ট হালকা করে জল দিয়ে দিয়েছিলাম। বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ ওটা থেকে এমনিই জল বেরোচ্ছিলো, কিন্তু সেদ্ধ হওয়ার জন্য যেটুকু লাগে। তারপর পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে টাখিয়ে নিয়ে মানে একটু ফুটিয়ে নিলাম। তারপর একটু সামান্য মিষ্টি দিয়েছিলাম খেতে টেস্টটা আসার জন্য। তারপর সেন্টের জন্য কেওড়া জল, গোলাপ জল এগুলো দিয়েছিলাম। তারপর ওপরে সামান্য নামাবার আগে একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম, যাতে গন্ধটাও ভালো হয় আর খেতেও যাতে টেস্ট হয়। তো এরকমভাবেই আমি বানালাম। দেখতেও খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল, পুরো রেস্টুরেন্টের মতোই খেতে লাগছিল। তোমরা অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে জানিও কীরকম হয়েছে। আর চলো, ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর তোমরা যদি পেজে দেখে থাকো ভিডিওটা, তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও এরকম আরও ভিডিও দেখার জন্য।